নমস্কার। এই নকশিকাঁথার মাঠ আমি ১৯৬৮ সালে পড়েছি। আমারও তো ভুল ত্রুটি জাতি পারে। আমাকে ক্ষমা করবেন। এই নকশিকাঁথার মাঠ লিখেছেন পল্লী কবি জসীমউদ্দীন। রূপাই গিয়াছে কাইজে করিতে সেই তো সকাল বেলা, বউ সারাদিন পথ পানে চেয়ে দেখিছে লোকের মেলা। কত লোক আসে কত লোক যায় সেখানেও আসে না রে আজ। তবে কি তাহার নসিব মন্দ মাথায় ভাঙ্গিবে বাজ। বালাই বালাই ওই যে ওখানে কালোগার পথ বেয়ে এসেছে লোকটি ওই কি রূপাই নেচে ওঠে তার হিয়া। এলে পরে তারে খুব বকে দেব মাথায় ছুইয়া হাত, করাল করাইব লড়াইয়ের নামে হবে না সে আর মাত। আসলের শোকেরে বারবার মাঝে নারে সে তো নয়, আজকে তাহার কপালে কি আছে কে তাহা ভাঙ্গিয়া কয়। ঘোর সাগরে সাঁতার কাটিয়া দিবস শেষের বেলা, রাত্রি রানীর কালো আঁচলেতে মুছিল দিনের খেলা। পথে যে আধার পড়িয়াছে সাধুর মনে তার শতগুণ, রাতে সে তার ব্যথার ঘায়েতে ছিটাইল যেন নুন। ঘরের মেঝেতে সবটি ফেলাইয়া বিছায় নকশি কাঁথা, সেলাই করিতে বসিলে যে সাধু একটু নোয়াইয়ে মাথা। পাতায় পাতায় খস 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 শুনে কান খাড়া করে, যারে চায় সে তো আসে নাকি শুধু ভুল করে কয়ে মরে। তবু যদি পাতা খানিক না নড়ে ভালো লাগে না তো তার, আলো হাতে লয়ে দূর পানেতে বারবার খোলে দ্বার। নকশি কাঁথায় আঁকিল সাধু অনেক নকশি ফুল, প্রথম যেদিন রূপার এসে দেখে সে খুশির সমতুল। আঁকিল তাদের বিয়ের বাসর আঁকিল রূপার বাড়ি, এমন সময় বাহিরেকে দেখে আসিতেছে তাড়াতাড়ি। দুয়ার খুলিয়া দেখিল চেয়ে রূপাই এসেছে বটে, এতক্ষণে এলে ভেবে ভেবে জেগে প্রাণ নাহি মোর ঘরে। আর যাইও না কাইজে করিতে তুমি যাদের মারো, তাদের ঘরে তো কাঁথা বউ আছে ছেলে মেয়ে আছে কারো। কহিল রূপাই কাঁদিয়া বউ গো, ফুরাইয়াছে মোর সব, ঘুম হতে জেগে আর শুনিবে না রূপার বাসির রব। আজকে লড়াইয়ে কত মাথা আমি ভাঙিয়াছি দুই হাতে, আগে বুঝি নাই তোমার মাথার সিঁদুর ভাঙিবে তাতে। আসলের সোনা খসে যাবে পথে আগে যদি জানিতাম, হায় হায় সখী বলিতে নারিনি কি যে তবে করিতাম। বউকে দে কয় কি হয়েছে বলো লেগেছে বুঝি কোথা, দেখি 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 কোথায় আঘাত খুব বেশি তার ব্যথা। লেগেছে বউ খুব লেগেছে নহে নহে মোর গায়ে, তোমার শাড়ির আঁচল ছিঁড়েছে কাকন ভাঙিছে হায়। তোমার পায়ের ভাঙিয়েছে খাড়ু ছিঁড়িয়েছে গলার হার, তোমার আমার এই শেষ দেখা বাসি বাজিবে না তো আর। আজকে লড়াইয়ে অপর পক্ষে লোক মরেছে বহু, এই দেখো মোর কাপড়ে এখনো লাগানো রয়েছে লহু। থানার পুলিশ আসিয়াছে হাকিয়া মোর পিছু পিছু ছুটি, খোঁজ পেলে পরে অমনি আমাকে ধরে নিয়ে যাবে দুটি। সাথীরা সব যে তাহার মতো পালিয়াছে যথা তথা, আমি আসিলাম তোমার সঙ্গে সেরে নিতে সব কথা। আমার জন্য ভাবি না কো আমি কঠিন দরিয়া বাই, যে গাছ পড়িয়াছে তাহার লতায় কি হবে আজি হায়। হায় বনফুল যে ডালের তুই দিয়াছিলি পাতি বুক, সে ডালেরই সাথে ভাঙ্গিয়া পড়িল তোর সে সকল সুখ। ঘরে যদি আমার মা থাকিত আজি তোমাকে সঙ্গে করি, বিদীর্ণ রাত কাঁদিয়া কাটাতো মোর কথা সরি সরি। ভাই থাকিলে ভাইয়ের বউরে রাখিত যতন করি, তোমার ব্যথার অর্ধেকটা তার আপনার বুকে ধরি। আমি যে যাইব ভাবি না কো আমি কপালে আছে মোর লেখা, এ যে বড় ব্যথা তোমার কপালে এনে দিল তারই দেখা। বউকে দে কয় সোনার পতিরে তুমি তো যাইবে ছাড়ি, এ কথা শুনিয়ে মোর বুকখানি যাইতে চাইতে পারি। সে ব্যথা আমি ঢাকিয়া রাখিব বুকের আঁচল দিয়া, এ পোড়া রূপ কি দে ডাকিব ভেবে মরে মোর হিয়া। তুমি চলে গেলে পাড়ার লোকে চাহিবে ইহার পানে, তোমার গলার মালাখানি আমি লুকাইব কোনখানে। রূপকার সখী দিন দুঃখী যার ছাড়া কেউ নাই, সেই আল্লাহর চরণে আজিকে আমি তোমাকে সঁপিয়া যাই। মাকড়ের আসে হস্তিতে ধরে পাথর বাসাইয়া জলে, তোমাকে আজিকে সঁপিয়া গেলাম তাহার চরণ তলে।
এমন সময় ঘরের খোপেতে মোরগ উঠিল ডাকি, রুফাকায় সখী যাই যাই আমি রাত বুঝি নাহি বাকি। পায়ে পায়ে চলি কত দূর যায়, সাধু কয় ওগো শোনো, আর কি গো নাই মোর কাছে তব বলিবার কথা কোনো। দীঘল রজনী দীঘল বরল দিঘল ব্যথার ভার, আর শেষ দিনে আর কোনো কথা নাহি তব বলিবার। ফিরে কহে নাকা দিয়া সখী পারিলাম না কো আর, ক্ষমা কর মোর চোখের জলের নেশার দেওয়ার ধার। এই শেষ কথা সাধুকে দে কহে আর বলিবে না কিছু, খানিক চলিয়া ফিরিয়া রূপাই কহিল চাহিয়া কিছু। মোর কথা যদি মনে পড়ে সখী, যদি কোনো ব্যথা লাগে, দুটো কালো চোখ সাজিয়ে রাখিও কালো কাজলের রাগে। সিন্দুর খানি পরিও ললাটে যদি মরে মনে পড়ে, রাঙ্গা শাড়ি খানা পরিও সজনী তাই অরস্য কোণে। মোর কথা যদি মনে পড়ে তবে যতনে বাঁধিও চুল, অলসে হেলিয়া খোপায় বাঁধিও ওই না মাঠের কলমি ফুল। একা যদি রাত্রে ঘুম না আসে সখী, না শুনো আমার বাসি, বাহু দুখানি এলায় সখী মুখে মেখে রাঙা হাসি। সেও মাঠ পানে গলায় গলায় তুলিবে নূতন ধান, কান পেতে থেকো সেথায় কবু শোনো নাকি মোর গান। আর যদি সখী মোরে ভালোবাসো, মোর তরে লাগে মায়া, মোর তরে কেঁদে ক্ষয় করিও না অমন সোনার কায়া। ঘরের কোভেতে মোরগ ডাকিল কোকিল ডাকিল ডালে, দিনের তরণী পূর্ব সাগরে নেচে ওঠে রাঙা পালে। রূপকায় সখী যাই যাই আমি যেটুকুন আধার বাকি, তার মাঝে আমি গহন বনেতে নিজেকে ফেলিব ঢাকি। পায়ে পায়ে চলি কত দূর যায় তবু ফিরে ফিরে চায়, সাধুর ঘরেতে দীপ নিবু নিবু ভোরের উতলা বায়। একটি বছর হয়েছে সেই রূপাই গিয়েছে চলি, দিনে দিনে দিন নব আশা নিয়া সাধুরি দিয়েছে শনি। কাইজে যারা গিয়েছিল গায়ে তারা ফিরিয়াছে সব বাড়ি, শহরের জজ মামলা হইতে সবারে দিয়েছে ছাড়ি। স্বামীর বাড়িতে একা মেয়ে সাধু কি করে থাকিতে পারে, তাহার মায়ের নিকটে সবাই আনিয়া রাখিল তারে। একটি বছর কাটিয়েছে সাধুর একটি যুগের মতন, প্রতিদিন এসে বুকখানি তার করিয়েছে শুধু ক্ষত। ওই গায়ের উপর ভাঙা ঘর খানি মেঘ ও বাতাসে হায়, খুঁটি ভেঙে আজি হামাগুড়ি দিয়া পড়িতে পথের গায়ে। প্রতি ফলে ফলে খসিয়া পড়েছে তাহার তালের ছানি, তার সে আজকে জীর্ণ শীর্ণ সাধুর হৃদয় খানি। দুঃখের রজনী যদিও বা কাটে আসে যে দুঃখের দিন, রাত দিন দুটো ভাই বোন মিলে দুঃখেরই বাজায় বিন। কিষানির মেয়ে এতটুকুন বুক এতটুকুন তার প্রাণ, কি করিয়া সহে দুনিয়া জুড়িয়া অসহ্য দুঃখের দান। কোন বিধাতায় এত দুঃখ দিল তারে, কেন কেন হায় কেন, মনের মতন কাঁদায় তাহারে পথের কাঙ্গালি হেন। স্রোতের শ্যাওলা ভাসে সতে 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 ভাসে পানা, দুঃখেরই সাগরে তেমনি ভেসেছে সাধুর হৃদয় খানা। কোন জালু আর মাছ খায় সে নাহি দিয়েছিল করি, তাহার অভিশাপ লেগেছে কি আজ তার সকল পরাণে ভরি। তাহার গাছের তালি কুমড়ো সে ছিঁড়েছিল নিজে হাতে, তাহারই ছোঁয়া লেগেছে কি আজ তার জীবনের পাতে। তোর দেশে বুঝি রে দয়া মায়া নাই, হায় রে নিদারুণ বিধি, কোন পরাণে তুই কেড়ে নিয়ে গেলি কার আচরের নিধি। নয়ন হইতে উড়িয়া গিয়েছে হায় রে আজ তার নয়নের তোতা, যে ব্যথা সে আজ সইতে না পারে আজ তা রাখিবে কোথা। এমনি করিয়া কাঁদিয়া সাধুর সারাটি দিবস কাঁদে, আনমনে কবু একা চাহিয়া রয় দিগল গায়ের বাটে। কাঁদিয়ে কাঁদিয়া সকাল যে কাটে দুপুর যে কাটিয়া যায়, সন্ধ্যা কালে দীপ নিবু নিবু সোনালি মেঘের নাই। তবু তো আসে না রে বুকখানি সাধু নখে নখে আজ ধরি, আরে যদি তারে ছিঁড়িয়া ফেলায় সন্ধ্যা কালো করে। মেয়ের এই রূপ দশা দেখে মায়ের সুখ নাহি তার মনে, রূপাইকে তোমরা দেখিছ কি কেউ সুধা এসে জনে জনে। গায়ের লোক সব অন্ধ হয়েছে এত লোক হাটে যায়, কোনোদিন কি গো রূপাই তাহাদের চক্ষে পড়ে না কো ভাই। খুব ভালো করে খুঁজে নিতে হবে বুড়ি ভাবে মনে মনে, রূপাই কোথাও পালিয়া আছে হয়তো হাটের কোণে। ভাদ্র মাসে পাটের ব্যাপারে কেহ কেহ যায় গায়ে, নানা দেশে তারা নাও বাহিয়া পদ্মা নদীর পারে। জনে জনে বুড়ি ডাকিয়া কহিল তোমরা তখন যেখানে যাও, রুভাইকে তোমরা তালাশ করিও নহিলে খোদার কসম খাও।
বর্ষার শেষে আনন্দে তারা ফিরিয়াছে নায়ে নায়ে। বুড়িটাকে বলে, রুফাইকে তোমরা দেখনি কোনো গায়ে? বুড়ির কথার উত্তর দিতে তাদের মুখে নাহি কোনো ভাষা। কি করে কহে আর আসিবে না, যে ফাঁকি ছেড়েছে আজ বাসা। চৈত্র মাসে পশ্চিম হতে জন খাটিবার তরে, মাথায় মাথার বিদেশি শাসিরা ছাড়া গায়ে এসে ঘরে। সাধুর মাতাদের ডাকিয়ে আনিয়া বসায় বাড়ির কাছে, তামাক খাইতে হুক্কা এনে যায়, জিজ্ঞাসা করে পাছে, আচ্ছা তোমরা কি কেউ রূপাইয়ের মতো দেখেছো কোথাও কারে? নিটন তাহার গঠন গাঠন কথা কয় ভারে ভারে। এমনি করিয়া বুড়ি বলে যায়, তাহারা চাহিয়া রয়, রূপাইকে তারা দেখেনি কোথাও, কেমন করিয়া কয়। যে গাছ ভাঙিয়েছে ঝরিয়া বাতাসে কেমন করিয়া হায়, তারই ডালগুলো ভেঙে যাবে আজি কঠিন কুঠার ঘায়। কেহ কেহ বলে তাহারই মতন দেখেছিলি একজনে, আমাদের ওই ছোট্ট গায়ের পথে চলে যেতে আনমনে। বুড়ি বলে, তবে সুদাউনি কেহ আসিবে কবে বাড়ি? পরদেশে গিয়া কোন পরাণে রয় আমার সাধুরে ছাড়ি। গাঙ্গে পড়া লোক যেমন করিয়া তিনটি আঁকড়িয়ে ধরে, তেমনি করিয়া বুড়ি চাহিয়া রয় তাদের মুখের পরে। মিথ্যা করেই কেহ কেহ বলে আসিবে ভাদ্র মাসে, খবর পাঠিয়েছে বুড়ি যেন আর কাঁদে না তাহার আসে। এত যে বেদনা, তার মাঝে একটু আসার কথা, মুহূর্তের মধ্যে মুছে গেল যেন কত না বরষের ব্যথা। মেয়ের এসে ডাকিয়ে বারবার বলে, মাগো ভাবিস না কো আর, বিদেশে শাশিরা বলে গেল মোরে খবর পেয়েছে তার। মেয়ে শুধু দুটি বাসা ভরা আঁখি ফিরিল মায়ের পানে, কত যে ব্যথা কমিল ইহাতে সেই আজ তাহা জানে। গনিয়া গনিয়া শ্রাবণ কাটিল, আসিল ভাদ্র মাস, বিরহী নারীর নয়নের জলে ভিজিল বুকের বাস। আজকে আসিবে কালকে আসিবে, হায়রে নিদারুণ আশা, ভোরের পাখির মতন শুধুই ভোরে ছেড়ে গেল বাসা। আজকে কত না কথা লয়ে সাধু বাজিয়েছে বুকের বিনে, সেই সে প্রথম রূপাইকে সে দেখে বদনা বিয়ের দিনে। তারপর সেই হাটফেরা পথে তাহারে দেখিবার তরে, চল করে সাধু দাঁড়ায় থাকিত গায়ের পথের পরে। নানা সুতো দিয়া কত উপহার সে দিত তারে আনি, সেই সব কথা মনে পড়ে আজি করিতেছে কানাকানি। সারা নদী ভরি জাল ফেলে দিলে যেমনি করিয়া টানে, কখন উঠায় কখন নামায় যত লয় তার প্রাণে। আর সেই সব কথা অতীতের আজি জালে জড়াইয়া টানে, যদি কোনো কথা আদিকের দিনে কয়ে যাও নবমনে। আর যেন তার কোনো কাজ নাই অতীত আধারে গাঙ্গে, ডুবরির মতো ডুবিয়া ডুবিয়া মানিক মুক্ত মাগে। এতটুকু মান, এতটুকু স্নেহ, এতটুকু হাসি খেলা, তারই সাথে সাধু বসাইতে চায় কত না সুখের বেলা। হায় অভাগিনী, সে তো নাহি জানে আগে যারা ছিল ফুল, তাহারা আজকে ভুজঙ্গ হয়ে দহিতে প্রাণের মূল। যে বাসি শুনিয়া ঘুমাইতো সাধু, আজ সেই কথা সরি, দহন নাগের গলা জড়াইয়া একা জাগে বিবাহ বলি। মনে পড়ে আজ সেই শেষ দিনের কথা, রূপায়ের বিদায়ের বাণী। মোর কথা যদি মনে পড়ে সখী, পড়িও সিঁদুর খানি। আরো মনে পড়ে দিন দুঃখী যার ছাড়া কেহ নাই, সেই আল্লাহর চরণে আজকে আমি তোমাকে সঁপিয়ে যাই। হায় হায় পতি, তুমি কি জানো না কি নিঠুর তার মন? সাধুর বেদনা সকলেই শোনে, শোনে না সেই একজন। গাছের পাতারা ঝরে পড়ে পথে, পশু পাখি কাঁদে বনে, পাড়াপতি বেশি নীতি নীতি এসে কেঁদে যায় তার সনে। হায় রে বিধি, তোর কানে বুঝি যায় না সাধুর কথা, কোথায় গেলে চড়াবে সাধুর বুক ভরায় এক ব্যথা। হায় হায় পতি, তুমি তো ছাড়িয়া গিয়েছ দূর দেশে, আমার জীবন কি করে কাটাবে বলে যাও কাছে এসে। দেখে যাও তুমি, দেখে যাও পতি, তোমার লাউয়ের লতা, পাতাগুলি সব উনিয়ে পড়েছে লয়ে কি দারুণ ব্যথা। হালের খেতেতে মন টিকিত না, আধা ক্ষেত ফেলে বাকি, আমাকে দেখিতে বাড়িতে আসিতে করি নানা রূপ ফাঁকি। আজ মোরে ছেড়ে কি করে কাটাও দীর্ঘ বৎসর মাস, বলিতে বলিতে ব্যথার দহনে থেমে আসে তার শ্বাস। নকশি কাতাটি বিছায় সাধু সারা রাত আঁকে ছবি, এজন্য তাহার গোপন ব্যথার বিরোহিনী এক কবি। অনেক সুখের দুঃখের স্মৃতি ওরি বুকে ছিল লেখা, তারই জীবনের ইতিহাস খানি হয়েছে লেখায় লেখা। এই কথা যবে সেলাই করিত তখন যে আগের দিন, কিষানির ঘরে আদরিনী মেয়ে সারা গায়ে সুখ দিন।
স্বামী বসে তার বাঁশি বাজাইছে, সেলাই করিতে সেজে, গুনগুন করে গান কবু রাঙ্গা ঠোঁটেতে উঠিতে বেজে। আর সেই কথা মেলিয়াছে সাধু, যদিও সেদিন নাই, সোনার স্বপন আদিকে তাহার পুড়িয়া হয়েছে তাই। ফুল ধরে ধরে আঁকিল সাধুর রূপার বিদায়ের ছবি, খানিক চলিয়া ফিরে ফিরে আসা আঁকিল সে তার ছবি। আঁকিল কাতায় আলু থালু বেশ, চাহিয়া কিষান নারী, দেখিতে তাহার স্বামী তারে যায় জন্মের মতো শাড়ি। আঁকিতে আঁকিতে চোখে জল আসে, চাহনিতে যায় ধুয়ে, বুকে করে হানি কাতার উপর পড়িল যে সাধু শুয়ে। এমনি করিয়া বহুদিন যায়, মানুষের যত সহে, তার সে সাধু অসহ্য ব্যথায় আপনার বুকে বহে। তারপর শেষে এমনি হইল বেদনার ঘায়ে ঘায়ে, অমন সোনার তনুখানি তার ভাঙিল ধরিয়া বায়ে। কি যেন দারুণ রোগেতে ধরিতে, উঠিতে পারে না আর, শিয়রে বসিয়া দুঃখী জননী মুছিল নয়ন ধার। হায় অবাগিনী একটি মানিক, খোদা তুমি ফিরে চাও, এরে যদি নেবে তার আগে তুমি আমাকে লইয়া যাও। ফিরে চাও তুমি আল্লাহ রসুল রহমান তব নাম, দুনিয়াতে আর কইবে না কেহ এর যদি হও বাম। মেয়ে কয় মাগো তোমার বেদনা জানি, আমি সব জানি, তার সে মাগো অসহ্য ব্যথায় ভাঙে মোর বুক খানি। সোনামা আমার চক্ষু মুছিয়া, কথা শোনো খাও মাথা, ঘরের মেঝেতে মেলে ধরো মাগো আমার নকশি কাঁথা। একটু আমারে ধরো দেখি মাগো, সুচ সুতো দাও হাতে, শেষ ছবিখানি একে দেখি যদি কোনো সুখ হয় তাতে। পাণ্ডুর হাতে শুষলে সাধু, আঁকে খুব ধীরে ধীরে, আঁকিতে আঁকিতে আঁকি জল মুছে দেখে কত ফিরে ফিরে। কাতার উপর আঁকিল সাধু তাহার কবর খানি, তার পাশে এক গেও রাখালের ছবিখানি দিল টানি। রাত্রে আধার কবরের পাশে বসে বিরহীর বেশে, অঝরে বাজায় বাঁশের বাঁশিটি বুক যায় জলে ভেসে। মনের মতন আঁকিল সে ছবি দেখে বারবার করি, দুটি পোড়া চোখ বারবার শুধু অশ্রুতে উঠিতে ভরি। দেখিতে দেখিতে ক্লান্ত হইয়া কহিল মায়েরে ডাকি, সোনামা আমার সত্য কি আমি তোরে দিয়ে যাই ফাঁকি। এই কথাখানি মিলিয়ে দিও মাগো আমার কবর পরে, ভোরের শিশির কাঁদিয়া কাঁদিয়া ওরি বুকে যাবে ধরে। সে যদি মা আর ফিরে আসে কবু তার নয়নের জল, জানি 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 মোর কবরের মাটি ভিজাইবে অবিকল। হয়তো আমার কবরের মাটি ভিজে যাবে মাগো তাতে, হয়তো আমার হয়তো তারে কাদাইতে আমি জাগিব অনেক রাতে। এ ব্যথা সে মাগো সহিবে কেমনে বলো তারে ভালো করে, তার আকি জল পেলে যেন এই নকশি কাতার পরে। মোর যত ব্যথা মোর যত কাদা এর বুকে লিখে তাই, আমি চলে গেলে কবরের পরে এলে এরে মেলে দিও তাই। মোর ব্যথার সাথে তার ব্যথা খানি দেখে যেন মিল করে, জন্মের মতো সব কাদা কাঁদি লিখে গেলাম কথা ভরে। বলিতে বলিতে আর পারে না কো জড়াইয়া আসে তার কথা, অচেতন হয়ে পড়িল যে সাধু লয়ে কি দারুণ ব্যথা। কানের কাছে মুখ দিয়ে মাথা ডাকছে রেখে দে কয়, সাধু সাধু তুই মরে ছেড়ে যাবি এই কি তোর মনে লয়। আল্লাহ রসুল বুড়ি বলে হাত তুলে, দিন দুঃখী শেষ কান্না আদিকে যেও না কো ভুলে। দুহাতে বুড়ি জড়াইতে তাই আধার রাতের কালি, উতল বাতাস ধীরে বয়ে যায় সব খালি সব খালি। সোনার সাধুরে মুখ তুলে চাও বলে দাও আজ মোরে, তোমাকে ছাড়িয়া একলাই ঘরে কাটাবো কেমন করে। দুঃখিনী মায়ের কান্নায় আদিকে খোদার আরস কাঁপে, রাত্রে আধার জড়াজড়ি করে উতলা হাওয়ায় দাপে। তবু ওই গাও অধরে চাইয়া এই গাওটির পানে, নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে। মধ্যে অতই শূন্য মাঠখানি ফাটলে ফাটলে ফাটি, ফাল্গুনে রোদে শুকাইছে যেন কি ব্যথারে মুখ মাটি। নিঠুর শাশিরা বুক হতে তার ধানের বসন খানি, কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানি। বাতাসের পায়ে বাজে না কো আজ সেই ঝলমল মল গান, মাঠের ধুলায় পাক খেয়ে পড়ে লয়ে যেত কত স্নান। সোনার শিকারে হরিয়াছিল রাবণ এই পল্লীর পথ করে, মুঠি মুঠি ধানে গহনা তাহার পড়িল বুঝি ঝরে। মাঠে মাঠে কাঁদে কলমি লতা কাঁদে মটরের ফুল, একলাই মাঠে কি করে তারা রাখিবে জাতির ফুল। লাঙ্গল আদিকে হয়েছে পাগল কঠিন মাটিরে চিরে,
বুকখানি তার নাড়িয়া নাড়িয়া ঢেলারে ভাঙিতে ছিঁড়ে, তবু ওই গাও চাহিয়া রয়েছে এই গাওটির পানে। এমনি করিয়া কতদিন কাটাবে কে বা তাহা আজ জানে। মধ্যে অথই দিগন্ত জোড়া নকশি কাতার মাঠ, সারা বুক ভরি কি যেন লিখে নীরবে করেছে পাঠ। এমন নাম তো শুনিনি কোথাও, যদি লাগে কারো দাদা, যারে তারে তুমি সুদায় নিও, নাই কোনো তাতে বাধা। সকলেই জানে সেই কোন কালের উপায় নামে এক ফাঁসি, ওই গায়ের এক মেয়ের প্রেমেতে পড়ে গলায় পড়িল ফাঁসি। বিয়েও তাদের হয়েছিল ভাই, কিন্তু কপালে লেখা ফান্ডাবে কেবা দারুণ দুঃখ ভালে এঁকে দিল রেখা। একদিন রূপাই বাড়িঘর ছেলে একদিন রূপাই বাড়িঘর ছেড়ে চলে যায় দূরদেশে, তাই পথ ফানে চাহিয়া চাহিয়া বউটি মরিল শেষে। মরিবার কালে বলিয়া গিয়াছিল তাহার নকশি কাঁথা, কবরের পরে মেলে দেয় যেন বিরোহিনী তার মাথা। বহুদিন পরে গায়ের লোকেরা গভীর রাতের কালে শুনেছে কেবা বাঁশি বাজাইতেছে বেদনার তালে তালে। প্রভাতে সবাই দেখিল আসিয়া সেই কবরের গায়ে, রোগ পাণ্ডুর একটি বিদেশি মরিয়া রয়েছে হায়। শিয়রে তার পরিয়া রয়েছে কখানা রঙিন শাড়ি, রাঙা মেঘ বেয়ে দিবসের রবি চলে গেছে যেন বাড়ি। সারা গায়ে তার জড়ানে রয়েছে সেই যে নকশি কাঁথা, আজও গায়ের লোক বাঁশি বাজাইয়ে গায়ে সে করুণ গাথা। কেহ কেহ নাকি গভীর রাত্রে দেখেছে মাঠের পরে, মহাশূন্যতে উড়েছে কেবা নকশি কাঁথাটি ধরে। হাতে তার সেই বাঁশের বাঁশিটি বাজায় করুণ সুরে, সেই ঢেউ লাগে এ যাও ও গাও গহন ব্যথার জুড়ে। সেই হতে গায়ের নামটি হয়েছে নকশি কাঁথার মাঠ। ছেলে বুড়ো আজি সকলেই জানে ইহার করুণ পাঠ। নমস্কার।